10 তারিখের পর কি হবে? তারপর 11 ডিসেম্বর হবে। সেটা আমরাও জানি। আচ্ছা যাই হোক, মেন প্রসঙ্গে আসা যাক। সো গাইস, অনেকদিন পর চলে এলাম অ্যান্ড্রয়েড জগতের সব থেকে পাওয়ারফুল গেমিং একটি ডিভাইস নিয়ে, যেটির নাম হচ্ছে নুবিয়া রেড ম্যাজিক 8 প্রো প্লাস। আর এই স্মার্টফোনটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা স্মার্টফোন হতে যাচ্ছে। বিষয়টা একটু ব্যাখ্যা করবে? ইন্টারেস্টিং বলতে এটা একটা খুবই ইন্টারেস্টিং একটা গেমিং ফোন হতে যাচ্ছে। এই স্মার্টফোনে সবকিছু থাকছে আপনার ফ্ল্যাগশিপ লেভেলের, আর গেমিং এর কথা বলে তো এক কথায় অসাধারণ। এটির ইন্টারেস্টিং বিষয়গুলো নিয়ে আলোচনা করার সময় এটির এখনো হাইলাইটস মিনস এই স্মার্টফোনটির এখনো শিরোনাম আমি বলি নাই। এতে রয়েছে ফাস্ট রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে, আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরা, সেকেন্ড জেনারেশন ফ্ল্যাগশিপ প্রসেসর, 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা সেটআপ, ইউজ ব্যাটারি, 165 ওয়াট ফাস্ট চার্জিং, বিল্ট ইন কুলিং ফ্যান, এক্সেট্রা এক্সেট্রা। তো গাইস, আজকে ভিডিওতে আমরা নুবিয়া রেড ম্যাজিক 8 প্রো প্লাস এটির আনবক্সিং এর ফার্স্ট ইমপ্রেশন সম্পর্কে জানবো। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, আপনি যদি ওটিপি বিয়ে চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ওটিপি বিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন এই চ্যানেলে ফ্যামিলি মেম্বার এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো গাইস, আজ ইন্ট্রো বাদ দিয়ে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। সো গাইস, প্রথমে কথা বলা যাক এই স্মার্টফোনের আনবক্সিং নিয়ে। সো গাইস, দেখতে পাচ্ছেন সিলভার কালারের একটি বক্স, এবং এর বক্সটি লিডটি ওপেন করার সাথে সাথে প্রথমে আপনি এখানে কিছু কার্টুন আর্ট দেখতে পাবেন, যেটা দেখতে সত্যিই অসাধারণ। দেন সেখানে একটা স্মল বক্স থাকছে, স্মল বক্সে সাধারণত যা থাকে আর কি, একটি সিম ইজেক্টর টুল, ইউজার ম্যানুয়াল, দেন থাকছে একটি কেস, দেন থাকছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোন, দেন থাকছে একটি ডাটা কেবল যেটা টাইপ সি টু টাইপ সি এর আউটপুটের সাথে আসে, দেন থাকছে এখানে একটি 165 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই চার্জারটা আপনার পিডি চার্জিংও সাপোর্ট করে। আর এটি দ্বারা কতক্ষণ আপনার স্মার্টফোনটি সম্পূর্ণ চার্জ করে নিতে পারবেন ওটা আমি সামনে বিস্তারিত বলছি। এবার কথা বলা যাক এই স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনের ডিজাইনটিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকবারের মতন কিন্তু এবারে স্মার্টফোনটির ডিজাইন সেম পাবেন, আর এবারও মেন ভেরিয়েন্টের সাথে আপনার একটি ট্রান্সপারেন্ট ভেরিয়েন্টও পাবেন। তবে ব্ল্যাক কালারের অপশনটা আপনার ট্রান্সপারেন্ট না, এটা সম্পূর্ণ ব্ল্যাক, এবং দ্বিতীয় যে ভেরিয়েন্টে রয়েছে ওটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, মিনস এর ব্যাকটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট আর কি। এই স্মার্টফোনটির ব্যাক এর বটমে থাকছে এই স্মার্টফোনটির ব্র্যান্ডিং, এবং টপ সেন্টারে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ। ক্যামেরা সেটআপ বাম্পি দেখতে পাবেন আপনি, এবং এবার ফোনে কিন্তু আপনার ফ্ল্যাট ডিজাইন ইউজ করেছে। এর ব্যাকও ফ্ল্যাট থাকছে, ফ্রেমও ফ্ল্যাট থাকছে, আর এটি ফ্রেমে ব্যবহার করা হয়েছে এভিয়েশন অ্যালুমিনিয়াম। এর ব্যাকে রয়েছে একটি বিল্ট ইন কুলিং ফ্যান, যেটা আপনার 20,000 আরপিএম এর স্পিডে চলে। এই স্মার্টফোনটির থিকনেস করা হয়েছে 8.9 মিলিমিটার, এবং ওজন করা হয়েছে 229 গ্রাম। তাই এই স্মার্টফোনটি আপনার সিঙ্গেল হ্যান্ডে আপনি কপারেট করতে পারবেন না, আর থিকনেস এবং ওজন অনুযায়ী স্মার্টফোনটি কিন্তু যথেষ্ট ভারী, তাই গেমিং এ দীর্ঘক্ষণ ইউজ করার সময় একটু আনইজি ফিল হবে। যদি আপনার হাত ছোট হয়ে থাকে তাহলে এই স্মার্টফোনটি আপনার জন্য না। কথাটা ঠিকই বলেছে। প্লেসমেন্ট নিয়ে বললে স্মার্টফোনটি রাইট হ্যান্ড সাইডে আসলে আপনারা পাবেন দুইটা টাচ ট্রিগার বাটন, এয়ার ওয়েন্ট, পাওয়ার বাটন, এবং গেমিং মোডের জন্য স্লাইডার বাটন, এবং এখানে কিন্তু একটি নয়েজ ক্যালকুলেশন মেকও পেয়ে যাবেন আপনি। টপ আসলে আপনারা পাবেন 3.5mm হেডফোন জ্যাক, সেকেন্ডারি নয়েজ ক্যালকুলেশন মেক, টপ ফায়ারিং স্পিকার। লেফট হ্যান্ড সাইডে আসলে আপনারা পাবেন এয়ার ওয়েন্ট আর ভলিউম লকার। এটির বটমে আসলে আপনারা পাবেন ডিউল সিম ট্রে, প্রাইমারি মাইক্রোফোন, টাইপ সি পোর্ট, বটম ফায়ারিং স্পিকার, মোট কথা এখানে আপনি স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, তাই খুব ভালো মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সও পেয়ে যাবেন। ডিসপ্লে নিয়ে বললে স্মার্টফোনের ফ্রন্ট আসলে আপনি একটি ফুল ভিউ ডিসপ্লে পাবেন, এবং এটি বলতে পারেন আপনি একটি ডিস্ট্রাকশন ফিল্ড ডিসপ্লে, কারণ এই ডিসপ্লেটি সেলফি ক্যামেরাটি হতে যাচ্ছে আপনার আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরা, এবং এই আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরাটি আপনি নেগেট আই দ্বারা দেখা অনেক কোটিং, অনেক ভালোভাবে এবং পরিপূর্ণ সুন্দরভাবে প্লেস করেছে এর সেলফি ক্যামেরাটি। এটি ফ্রন্ট আসলে আপনি 6.8 ইঞ্চি AMOLED ফুল এইচডি প্লাস এর একটি ডিসপ্লে পাবেন, যার রেগুলেশন 1116x2480 পিক্সেল, এবং এতে রয়েছে 20.9 এক্সপেক্ট রেশিও এবং 400 পিপিআই ডেনসিটি, এবং এটি একটা আপনার 120 হার্জের একটি প্যানেল, এবং এতে আরো রয়েছে 960 হার্জের ইনস্ট্যান্ট টাচ স্যাম্পলিং রেট, যেটা গেমিং অনেক ভালো একটা এক্সপেরিয়েন্স পাবেন। আরো রয়েছে 100% DCI-P3 হোয়াইট কালার গেমর। ম্যাক্স ব্রাইটনেস এর কথা বললে এখানে কিন্তু একটু ইমপ্রুভ করেছে। আগের আমরা যে নুবিয়া 7S Pro এখানে কিন্তু ব্যবহার করা হয়েছিল কিন্তু 600 নিটসে পিক ব্রাইটনেস, তবে এই স্মার্টফোনটিতে সে বলটা এবার করেন, এখানে কিন্তু আপনার 1300 নিটসে পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটির বেজেল এবং সামান্য লেভেলের, ওভারঅল খুব ভালো একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে কালারও সব অ্যাকুরেট পাবেন। এক কথা বলতে গেলে একটা ফ্ল্যাগশিপ লেভেলের মতনই ডিসপ্লে প্রোভাইড করেছে, বাট AMOLED এর বদলে যদি OLED প্যানেল ব্যবহার করতো তাহলে আমার মত আরো ভালো হতো। সঠিক বলেছেন। OS মিন্স অপারেটিং সিস্টেম নিয়ে বললে স্মার্টফোনটিতে রয়েছে আউট অফ দ্য বক্স Android 13। UI মিন্স ইউজার ইন্টারফেস নিয়ে বললে এখানে থাকছে আপনার রেড ম্যাজিক OS 6 উইথ মেনি মোর গেমিং ফিউচার্স। এবার কথা বলা যাক এই স্মার্টফোনটির মেন চমকের পারফরমেন্স নিয়ে। এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে সেকেন্ড জেনারেশনের Qualcomm Snapdragon 8 Gen 2 একটি 5G প্রসেসর, যেটি 4nm আর্কিটেকচারের উপর তৈরি করা একটি Octa-core প্রসেসর, এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে Adreno 714। র্যাম টাইপ হিসেবে থাকছে LPDDR
DDR5 এবং স্টোরেজ টাইপ হিসেবে ব্যবহার করা হয়েছে UFS 4.0। পারফরমেন্স এক কথায় অসাধারণ পাবেন, ইভেন উইথাউট কুলিং ফ্যান টেম্পারেচারও কন্ট্রোলে থাকে। আর পারফরমেন্সে কিন্তু আপনি আউটস্ট্যান্ডিং লেভেলের পাবেন। কিং অফ গ্লোরি এই গেমটি 30 মিনিট 120 FPS এ খেললে এভারেজ ফ্রেম রেট পাবেন 119.7 FPS এবং গেঞ্জিন ইম্প্যাক্ট এই গেমটি 30 মিনিট পর্যন্ত 60 FPS এ রেখে খেললে এভারেজ ফ্রেম রেট পাবে 59.8 FPS। অল ওভার এটি যেহেতু একটি পাওয়ারফুল গেমিং ফোন, তাই যে কোনো গেম স্মুথলি এবং আরামেই খেলতে পারবেন, তাও আবার লং টাইম অ্যাডভান্স কুলিং সিস্টেম থাকার কারণে। তবে স্মার্টফোনটা কিন্তু একটু বাইরে, তাই একটু আনকমফোর্টেবল ফিল হলেও হতে পারে। ক্যামেরা নিয়ে বলে যেহেতু এটা একটি গেমিং ফোন, তাই ক্যামেরাতে তেমন একটি ফোকাস জানায় বলতে পারেন। তারপরে স্মার্টফোনটির ব্যাক আসলে আপনি ট্রিপল ক্যামেরা সেট আপ পাবেন। এতে প্রাইমারি লেন্স হিসেবে থাকছে 50 মেগাপিক্সেলের ওয়াইড, যার অ্যাপারচার 1.9 এবং এটি একটি স্যামসাং এর GN5 সেন্সর। সেকেন্ডারিতে আসলে আপনি 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড পাবেন, যার অ্যাপারচার 2.2 এবং এটি দ্বারা আপনি 120 ডিগ্রি পর্যন্ত ফিল্ড ভিউ কভার করতে পারবেন। এবং থার্ডে আসলে আপনি 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো পাবেন, যার অ্যাপারচার 2.4। ফ্রন্টে আসলে স্মার্টফোনটিতে আপনি 16 মেগাপিক্সেলের একটি আন্ডার ডিসপ্লে সেলফি ক্যামেরা পাবেন। তবে সেলফি ক্যামেরা থেকে আপনি ব্যাক ক্যামেরা রেজাল্ট মোটামুটি বেটার পাবেন। আর এই স্মার্টফোনের ব্যাক ক্যামেরাতে আপনি সর্বোচ্চ 8K 30 FPS ভিডিওগুলো শুট করতে পারবেন। অবশ্যই কিছু ভিডিও স্যাম্পল আপনি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো তো কালার শার্পনেস আমার যথেষ্ট ভালো লেগেছে, বিশেষ করে নাইট মুডে এটি দুর্দান্ত ছবি তুলতে পারে। তেমন একটি নয়েজ নাই, কালার কন্ট্রাস্ট মোটামুটি ঠিক আছে বলে আমি মনে করি। অল ওভার ডিসেন্ট বলবো আমি। ব্যাটারি নিয়ে বললে স্মার্টফোনটিকে ব্যাকআপ করার জন্য থাকছে 5000 এর ম্যাসিভ একটি ব্যাটারি। তবে যেহেতু এটা একটি গেমিং ফোন, আরো রয়েছে বিল্ট ইন কুলিং ফ্যান, তাই এখানে 6000 mAh একটি ব্যাটারি আমি আশা করেছিলাম। তবে এতে ফাস্ট চার্জিং এরও সুবিধা রয়েছে, মিনস এখানে 165 ওয়াটের এই চার্জারটি দ্বারা আপনি 16 মিনিটে 0 to 100% চার্জ করে নিতে পারবেন। ও আচ্ছা, এই স্মার্টফোনটির গেমিং অ্যাক্সেসরির কথা বলা হয় না। গেমিং অ্যাক্সেসরিজের কথা বললে এবারে মোর ইউজার ফ্রেন্ডলি গেমিং অ্যাক্সেসরি পাবেন, মিনস এখানে মোর ইউজার ফ্রেন্ডলি একটি প্যাড পাবেন, যেটা হোল্ড করা খুবই সহজ আর ইনহ্যান্ড ফিলও খুব ভালো আর বেটার পাবেন। র্যাম ভ্যারিয়েন্ট নিয়ে বললে 3টি র্যাম ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল থাকছে। 12GB র্যাম, 256GB ইন্টারনাল স্টোরেজ, 16GB র্যাম, 512GB ইন্টারনাল স্টোরেজ এবং 16GB র্যাম 1TB মিনস 1TB। এবার কথা বলা যাক এর মেইন পয়েন্ট এর প্রাইসিং এর ব্যাপারে। তবে প্রাইসিং এর ব্যাপারে বলার আগে যে কথাটি না বললেই নয়, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তার থেকেও যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে মিনস ওটিপি পেয়ে চ্যানেলে এখনো নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন। এই চ্যানেলে ফ্যামিলি মেম্বার এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো গাইস, এই স্মার্টফোনটি যেটি ট্রান্সপারেন্ট ভেরিয়েন্ট রয়েছে, ওটির বেস ভেরিয়েন্টের প্রাইস বাংলাদেশে রাখা হতে পারে অলমোস্ট 80,000 টাকা প্লাস। আর যেটা নন ট্রান্সপারেন্ট ভেরিয়েন্ট রয়েছে ওটার প্রাইস রাখা হতে পারে 78,000 টাকার কাছাকাছি। লঞ্চিং ডেট নিয়ে বললে স্মার্টফোনটি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে কিনা তা এখনো কনফার্ম না, কারণ এর সম্বন্ধে কোনো তথ্য পাইনি। আর যদি লঞ্চিং ডেট সম্পর্কে কোনো তথ্য পেয়ে থাকে তাহলে অবশ্যই আমি সেটা পিন কমেন্টে দিয়ে দিব। তবে আমার মতে বর্তমানে যেসব ফ্ল্যাগশিপ স্মার্টফোন রয়েছে সেগুলোতেও কিন্তু গেমিং এক্সপিরিয়েন্স অনেক ভালোই পাবেন। তাহলে আলাদা করে গেমিং স্মার্টফোন কেনই বা কিনবো, তাও একটা আপনার চিন্তার বিষয়। তবে এজ এ গেমাররাই বলতে পারবে যে তাদের গেমের প্রতি আসলে টানটা কেমন, কারণ তারা বিউটিফুল না, তাদের ব্যাটারি ফুল হলেই চলে, এমন একটা প্রবাদ আছে না। সো গাইস, আজকে ভিডিও পর্যন্ত আসবে, সবার ভালো লেগেছে। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন হলে স্ক্রিনে থাকা আমাদের লোগোটিকে ক্লিক করেও আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।